হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো হঠাৎ সমস্যাকারী বিরক্তিকর হেঁচকি থেকে মুক্তি পাওয়ার জন্য খুবই সহজ একটি ঘরোয়া উপায়, যার দ্বারা সঙ্গে সঙ্গেই বিরক্তিকর হেঁচকি ওঠা বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, আমরা সবাই কম বেশি হেঁচকি বা হিক্কার সাথে পরিচিত। জীবনে কখনো হেঁচকি হয়নি এমন মানুষ খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। এটি একটি ভীষণ বিরক্তিকর এবং কষ্টজনক অভিজ্ঞতা। হেঁচকি সাধারণত খাবার সময়, গুরুত্বপূর্ণ কোনো কাজের মধ্যে অথবা অবসর কাটানোর সময় হঠাৎ করেই হেঁচকির প্রকোপ শুরু হওয়াটা খুব সাধারণ একটি বিষয়। অনেক সময় এই বিরক্তিকর হেঁচকি অনবরত চলতেই থাকে, যেন বন্ধ হতেই চায় না। তবে বেশিরভাগ সময় হেঁচকি উঠে কিছুক্ষণ পর এমনিতেই আবার বন্ধও হয়ে যায়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হেঁচকি দীর্ঘস্থায়ী হতে দেখা যায়। হেঁচকির কারণ হতে পারে কিছু কিছু অসাবধানতা, যেমন তাড়াহুড়ো করে খাবার খাওয়া হলো হেঁচকির সবচেয়ে সাধারণ কারণ। দ্রুত খাবার কারণে খাবারের সাথে সাথে আমাদের পেটের ভিতর বাতাস প্রবেশ করলে তা থেকে হেঁচকি শুরু হতে দেখা যায়। দীর্ঘ সময় ধরে জল পান না করার পর হঠাৎ যখন খুব দ্রুত আমরা জল খেতে শুরু করি, তখনও কিন্তু হঠাৎ করেই হেঁচকি শুরু হতে দেখা যায়। এছাড়াও খাবার খাবার সময় বেশি কথা বলা বা অন্যদিকে মনোযোগ দিলেও তা থেকে হেঁচকি শুরু হতে পারে। এমনকি খুব জোরে হাসা, হঠাৎ ভয় পাওয়া, আবেগ উত্তেজনার কারণেও হেঁচকি শুরু হতে পারে। অনেকের আবার অতিরিক্ত ঝালযুক্ত কাঁচা লঙ্কা খেলে তা থেকেও হেঁচকি শুরু হতে দেখা যায়। যাই হোক, চলুন এবার ঝটপট দেখে নিই হঠাৎ হেঁচকি আরম্ভ হলে কিভাবে ঘরোয়া উপায়ে হেঁচকি থেকে মুক্তি পাওয়া যায়। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারপর পাশের বেলটি অন করে দিন, কারণ তার ফলে আগামী পরের দিন আমরা যখন একটি নতুন ভিডিও আপলোড করব, সেই ভিডিওটি সবার প্রথম পৌঁছে যাবে আপনার কাছে। এর জন্য আমি প্রথমে নিয়েছি একটি নিউজ পেপারের অর্ধেক অংশ। এরপর এই খবরের কাগজটির একটি সাইড আঠা দিয়ে চিটিয়ে দেব। এখন এই কাগজটি চোঙা আকৃতির হয়েছে। এরপর কাগজটির দুই সাইডে যে কোনো একটি সাইড আঠা দিয়ে চিটিয়ে দেব। এবার দেখুন সেই নিউজ পেপারটি থেকে একটি থলে তৈরি হয়ে গেছে। এরপর যখনই আপনার হেঁচকি শুরু হবে, তখনই এই কাগজের থলেটির ভিতর মাথাসহ মুখটি ঢুকিয়ে দিয়ে নিঃশ্বাস নিতে হবে এবং ছাড়তে হবে। অর্থাৎ আমরা যেভাবে কোনো মুখোশ নিয়ে মুখেতে পড়ে থাকি, ঠিক সেইভাবেই এই থলিটি মুখের মধ্যে সেট করে শ্বাস প্রশ্বাস নিতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ থলের মধ্যে মুখ ঢুকিয়ে নিঃশ্বাস নেওয়া এবং ছাড়া করতে পারলেই হেঁচকি বন্ধ হয়ে যাবে। তবে এখানে কিন্তু একটি বিষয় সাবধানে থাকতে হবে, তা হলো কাগজের থলির বদলে কোনো রকম পলিথিন ব্যবহার করা যাবে না। তাহলে এই পর্যন্তই ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুবান্ধবদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।